स्किन हेल्दी रखबो कि भावे ग्लेजी रखबो कि भावे एवं ब्राइटनेस टाके धरे रखबो कि भावे ओके सो आज के आमी टोटाली जे कम्पोटा देखाबो सबगुली प्रोडक्टेर मध्येई थाकबे सैफ्रन सैफ्रन आमरा केन यूज करी सैफ्रन होच्छे कि एमन एकटा इनग्रेडियंट फ्रेसे जेटा होच्छे कि आमादेर स्किनटाके हेल्दी रखते हेल्प करे जेटा आमादेर फेसटाके सैफ्रन होच्छे कि आमादेर फेसटाके ब्राइट करते हेल्प करे एवं सानटैन बोलो एवं तोमार कि बोले एंटी रिंकल बोलो रिंकल रिमूव करते हेल्प करे सो सैफ्रन इज अ वेरी गुड इनग्रेडियंट फॉर आवर हेल्थ मैं फेसर जो खुबी खुबी जरूरी होच्छे गिये तुम्हार सैफ्रन सो आमी जे जे प्रोडक्टगुली सामर डे स्किन केयर मध्य रेखे सेगुलिर मध्य किन्तु सबगुली प्रोडक्टर मध्य सैफ्रन दे आछे राइट सो सैफ्रन आमरा ए जोन्नोई सिलेक्ट करेछि जे सैफ्रन होच्छे गिये एकटा तुम्हार स्किन प्रोटेक्टर एक इनग्रेडियंट जेटा आमादेर स्किनटाके टू मच हेल्दी रखते हेल्प करे एवं होच्छे गिये ब्राइटनेसटाके धरे रखते हेल्प करे कारण गरमे किन्तु स्किन एकदम टोटाली कालचार हो जाए हाँ एकदम कालचार हो जाए सो आमी जेभावे करे आमार स्किनटाके हेल्दी रेखेछि ब्राइटनेसटाके धरे रेखेछि एवं सानबार्न थेके प्रोटेक्ट करे रेखेछि ठीक सेई सेई जिनिसगुलि आमी तोमादेर साथे आजके शेयार करब ओके सो राइट नाउ आमी जेटा देखाबो जे तोमादेर आमरा प्रत्येक दिन दिनेर बेलाय जेटा जेटा फलो करब ठीक सेटा सेटाई आमी तोमादेरके तोमादेर साथे शेयार करब जे की की प्रसेसिंग करले दिनेर बेला की की यूज करले आमादेर स्किनटा भालो थाकबे सामारे ओके सो फार्स्ट अफ अल आमादेरके की यूज करते हबे आमी तोमादेरके देखाबो एकटा फेस पैक यूज करते हबे मास्ट बी कारण फेस पैक होच्छे कि आमादेर स्किन थेके सान टैनटाके रिमूव करे स्किनटाके हेल्दी करे एवं स्किने जे आमरा नाइट क्रीम विभिन्न नाइट क्रीम यूज करे स्किनटाके ब्राइट करी सो एई ब्राइटनेसटाके धरे रखार जोन्नो फेस पैक हेल्प करे ठीक आछे सो दिनेर बेला होच्छे कि एकदम बाहिरे थेके आसार परे स्किन डैमेज हो जाए राफ हो जाए इवन आमादेर स्किन किन्तु एकदम कालचे लागे बाहिरे थेके आसले एकदम कालचे लागे सो एई फेस पैकटा जदि आमरा यूज करी देन एई कालचे भावटा इन्सटैंटलि चले जाबे सो एटा होच्छे कि चेरी सैफ्रन फेस पैक एटा आमी ओपेन करे देखाच्छि एटार भितरे किन्तु एटा नर्मल कोनो फेस पैक ना एटार मध्ये मालाई देया आछे एटार मध्ये फेस पैकेर एसेंस देया आछे एबं एटार मध्ये किन्तु देखो र सैफ्रन देया आछे हाँ सैफ्रन किन्तु खुबी वैल्युएबल एकटा इनग्रेडियंट जेटा आमादेर फेस के ब्राइट फेसर ब्राइटनेसटाके धरे रखते हेल्प करे जतई नाइट क्रीम यूज करी ना केनो फेस पैक एकटा मस्ट बी यूज करते हबे तो सो एई फेस पैकटा आमरा फेसे फुल फेसे अप्लाई करबो हाँ हाउ डू यू यूज दिस फेस पैक আমি তো বলেছি এটা আমরা ফুল ফেসে অ্যাপ্লাই করব সো ফুল ফেসে অ্যাপ্লাই করে 15 থেকে 20 মিনিট রাখব যেহেতু এটা একটা শর্ট ভিডিও সো এখানে আমাকে আমি অ্যাপ্লাই করে যে এতক্ষণ রাখব ইটস নট পসিবল দ্যাটস ওয়াই আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি না আমি জাস্ট তোমাদেরকে ইউজিং প্রসেসগুলি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি ঠিক আছে সো ফার্স্টে আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করব অ্যাপ্লাই করে 15 থেকে 20 মিনিট তোমাদেরকে রাখতে হবে দেন শুকায় গেলে এটাকে নরমাল ওয়াটার দিয়ে ওয়াশ করে ফেলতে হবে এটা হচ্ছে যে চেরি স্যাফ্রন ফেস প্যাক এটার মধ্যে র স্যাফ্রন মিক্স করা আছে যেটা সানটাইন রিমুভ করতে হেল্প করবে ওকে সো এই ফেস প্যাকটা ওয়াশ করার পরে আমাদেরকে কি করতে হবে একটা খুবই কুলিং একটা সুথিং জেল ইউজ করতে হবে কারণ স্কিনটা জানি রোদে একদম লাল হয়ে না যায় হ্যাঁ গরমে স্কিন লাল হয়ে যায় যারা আমরা চুলার কাছে যাই রোদে যাই বাহিরে যাই ইউনিভার্সিটিতে যাই জবে যাই তাদের হচ্ছে গিয়ে দেখা যায় অনেক আপুদের প্রবলেম যে স্কিন আপু লাল হয়ে যাচ্ছে হ্যাঁ গরমে লাল হয়ে যাচ্ছে স্কিন গরম হয়ে যাচ্ছে সো এই জন্য হচ্ছে কি আমরা জেজু আই সুথিং জেলটা অ্যাপ্লাই করব ঠিক আছে জেজু অ্যালো আই সুথিং জেলটার মধ্যে সম্পূর্ণ অ্যালোভেরার এসেন্স দেওয়া আছে এবং এটা হচ্ছে গিয়ে মেরিন কোরিয়া ওকে এটা হচ্ছে কি তোমার মেড ইন কোরিয়া এবং ইম্পোর্টেড ফ্রম কোরিয়া সো এই সুথিং জেলটা যদি ফেসে অ্যাপ্লাই করো আমি একটু অ্যাপ্লাই করে দেখাই ওকে সো এটা হচ্ছে কি তোমার জেজু আর সুথিং জেল দেখো দেখতে হবে ঠিক এরকম ওকে ফুল হোয়াইট কালার এটা আমরা অ্যাপ্লাই করে
2 ঘন্টা রাখবো। হ্যাঁ 2 ঘন্টা রাখবো, রাখার পরে ক্লিন করে ফেলবো। দেখো ঠিক এভাবে করে অ্যাপ্লাই করতে হবে, এবং অ্যাপ্লাই করে কিন্তু তোমরা এটা 2 ঘন্টা পরে ওয়াশ করবা। এবং সুথিং জেল ওয়াশ করার নিয়মটা আমি বলে দিই, সুথিং জেল ওয়াশ করতে হয় তোমাদের, যারা আমরা সুথিং জেল ইউজ করি, ইউজিং প্রসেসটা অনেকেই জানি না, সুথিং জেল ইউজ করে অলওয়েজ হচ্ছে গিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করবা। জাস্ট এভাবে করে অ্যাপ্লাই করে রেখে দিবা। দেখো এটা হচ্ছে কি তোমার হোয়াইটনিং এর জন্য হেল্প করে, এবং একদম ডিপ ক্লিনজিং করবে, একদম ডিপ ক্লিনজিং করবে এবং গ্লোয়িং করবে। হ্যাঁ আমাদের স্কিনে যে একদম গ্লোনেসটা চলে যায় সামারে, তো সামারে গ্লোনেসটা ধরে রাখার জন্য জেজু অ্যালো আইস, এবং আমি স্কিনে দিচ্ছি, স্কিন কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ এটা কিন্তু এভাবে করে দিয়ে যখন তুমি ওয়াশ করবা, তখন হচ্ছে গিয়ে তোমাকে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে জেজু আইস সুথিং জেলটা, ঠিক সেম এভাবে করে অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই করে হচ্ছে গিয়ে তুমি ফুল ফেসে রেখে দিবা 2 ঘন্টা। ওকে 2 আওয়ার্স রাখার পরে, আমি এতক্ষণ রাখতেছি না, 2 আওয়ার্স রাখার পরে এটাকে ক্লিন করে ফেলবা নর্মাল ওয়াটার দিয়ে। অলওয়েজ সুথিং জেল নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করতে হয়, কারণ এটার ভেতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলি আছে সেগুলি আস্তে আস্তে ফেসের ভেতরে ঢুকে যাবে, ঠিক আছে। সো এখন আমি হচ্ছে গিয়ে মুছে ফেলতেছি। সো এটা কিন্তু একটু তোমার তোমার ই কী বলে ফোমিং, একটু সাবানের মতন হবে, এবং এটা যখন তুমি ক্লিন করে ফেলবা, ক্লিন করার পরে দেখো এটা ক্লিন করার পরেই কিন্তু সাথে সাথে তোমার স্কিন অনেক ব্রাইট লাগবে। হ্যাঁ লুক সাথে সাথে তোমার স্কিন অনেক ব্রাইট লাগবে, এবং স্কিনে যে সানট্যান পড়ে যাবে সেটা উঠে যাবে, এবং তোমার ব্রাইটনেসটাকে ধরে রাখতে হেল্প করবে। ওকে ব্রাইটনেসটাকে ধরে রাখতে হেল্প করবে, কারণ হচ্ছে গিয়ে অনেক গরম, অনেক রোদ, এবং হচ্ছে গিয়ে অনেক ধুলা বালি ময়লা এই সমস্ত এই থেকে আমাদের হচ্ছে গিয়ে হার্মফুল এই থেকে আমাদের স্কিনটাকে একদম প্রোটেক্ট করবে হচ্ছে গিয়ে সুথিং জেলটা। সো এটা দেওয়ার পরে এটা কিন্তু একদম বেবি সফট স্কিন করে ফেলবে, একদম সফট স্কিন করে ফেলবে, ঠিক আছে। এবং ব্রাইটনেস আমি কিন্তু র স্কিনে আছি তোমাদেরকে দেখাবো বলে, ওকে। সো এটা ওয়াশ করবো, এটা নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করতে হবে। জেজু আইস সুথিং জেলটা কুলিং একটা সুথিং জেল, অনেক ঠান্ডা। দিনের বেলা আমরা ফেস প্যাকের পরে এই সুথিং জেলটা অ্যাপ্লাই করবো, যেটা তোমার হচ্ছে কি কোরিয়ান একটা সুথিং জেল, ঠিক আছে। জেজু অ্যালো আইস সুথিং জেল, এটার প্রাইস 700 টাকা, আর ফেস প্যাকটার প্রাইস হচ্ছে কি 950 টাকা। সো এটার পরে নাম্বার 1 হচ্ছে কি ফেস প্যাক, নাম্বার 2 হচ্ছে গিয়ে সুথিং জেল, এবং নাম্বার 3 হচ্ছে গিয়ে দিস ভাইরাল স্যাফ্রন জেল সিরাম। হ্যাঁ স্যাফ্রন জেল সিরাম ইজ আ অ্যামাজিং একটা প্রোডাক্ট, যেটা তোমার স্কিনটাকে দিনে এবং রাতে 2 টাইমস তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে, এবং এটা তোমার স্কিনটাকে ব্রাইট করবে, এবং এটা স্কিনটাকে টোটালি ঠান্ডা রাখবে, এবং হচ্ছে গিয়ে একদমই গরম হতে দিবে না, ঠিক আছে। একদমই স্কিনটাকে গরম হতে দিবে না, কালচে হতে দিবে না। সো এটার ভিতরে একটু দেখো খেয়াল করে, একদম র স্যাফ্রন দেওয়া আছে। হ্যাঁ এটার মধ্যে শুধুমাত্রই স্যাফ্রন এবং স্যাফ্রনের এসেন্স দেওয়া। সো এটা যদি আমরা রেগুলার কন্টিনিউ করি, দেন আমাদের হোয়াইটনেসটা ধরে রাখা পসিবল, ঠিক আছে। আমাদের ব্রাইটনেসটা ধরে রাখা পসিবল, এটা খুললেই তোমার স্যাফ্রনের একটা স্মেল আসবে, এবং এটা ইউজ করবার জাস্ট এভাবে, ঠিক আছে। দেখো এখানে একটা স্যাফ্রন দেখা যাচ্ছে, সো স্যাফ্রনটা কিন্তু তোমাদের স্কিনের সাথে এভাবে মিক্সড হয়ে যাবে, ওকে। সো এরকম করে আমরা এটা জেল টাইপের জেল সিরাম, নট নর্মাল কোনো সিরাম, স্যাফ্রন সিরামটা হচ্ছে কি স্যাফ্রন জেল সিরাম। সো এই সিরামটা অ্যাপ্লাই করে তোমাকে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা দিনের বেলা রেখে দিতে হবে, এবং যারা রাত্রে এই সিরামটা অ্যাপ্লাই করতে চাও তাদের জন্য বলছি যে রাতেবেলা এই সিরামটার উপরে এনি কাইন্ড অফ নাইট ক্রিম অ্যাপ্লাই করা যাবে, ওকে। এটা হচ্ছে গিয়ে ভাইরাল একটা সিরাম, এবং আমার মোস্ট ফেভারিট সিরাম, যারা হচ্ছে গিয়ে একটা সবচেয়ে বেস্ট একটা সিরাম চাও, যে আমাকে বেস্ট একটা সিরাম সাজেস্ট করো, আমি বলবো যে স্যাফ্রন জেল সিরাম ইজ আ বেস্ট কোয়ালিটি ফুল সিরাম। এটা মেড ইন থাইল্যান্ড, এখানে বারকোড আছে যেটা স্ক্যান করলে তোমরা পেয়ে যাবা, এবং এটারও কিন্তু বারকোড আছে, কোরিয়ান জেলটারও কিন্তু বারকোড আছে, এটা স্ক্যান করলেও পেয়ে যাবা। সো এই সিরামটা হচ্ছে কি আমরা ফেসে অ্যাপ্লাই করে দিনের বেলা 2 ঘন্টা রেখে ওয়াশ করে ফেলবো, রাত্রেবেলা সিরামটার উপরে স্যাফ্রন স্যাফ্রন স্যাফ্রন, যে স্যাফ্রন হচ্ছে একটা ধামাকা একটা ইনগ্রিডিয়েন্টস, যেটা তোমার স্কিনটাকে অনেক বেশি, আমাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট রাখতে হেল্প করবে, এবং সামারে স্কিন প্রোটেক্ট করতে হেল্প করবে, ঠিক আছে। সামারে হচ্ছে কি তোমার
অনেক রকমের প্রবলেম হয়, স্কিন অয়েলি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। এবং বেস্ট একটা ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করতে হবে। বেস্ট ফেস ওয়াশের মধ্যে আমি বলবো ক্যাথিডলের ফেস ওয়াশটা ইউজ করতে। থাইল্যান্ডের ক্যাথিডল ব্র্যান্ডের যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা হচ্ছে কি অল স্কিন টাইপ এবং সবার জন্য ভালো। সো ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে দেন হচ্ছে কি ইউজিং প্রসেস শেষ, হ্যাঁ দিনের বেলা। সো এই তিনটা প্রোডাক্ট হচ্ছে কি আমি দেখাচ্ছি, এই তিনটা প্রোডাক্ট আমরা দিনের বেলা ইউজ করব। স্যাফ্রন, স্যাফ্রন, স্যাফ্রন নিয়ে তো মারামারি কাটাকাটি, রাইট? স্যাফ্রন হচ্ছে গিয়ে মানে আমার তো মনে হয় যে আমি খেয়েই ফেলি। সো এই তিনটা হচ্ছে গিয়ে আমাদের সামারের স্কিন কেয়ার প্রোডাক্ট, ঠিক আছে? সামার ডে স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে এই তিনটা প্রোডাক্ট আমি রেখেছি, যে তিনটা প্রোডাক্ট আমাদের স্কিনটাকে হেলদি, ব্রাইট এবং গ্লো রাখতে হেল্প করবে এবং সানবার্ন দূর করতে হেল্প করবে। তো আমার সাথে থাকার জন্য এটাই হচ্ছে কি আমার আজকের ছিল, আজকে দেখানোর প্রসেসিং, যে আমি আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা, যেটা কারণ হচ্ছে কি আমি এই তিনটা প্রোডাক্ট কন্টিনিউ ইউজ করছি সামারে, ইন সামার দিনের বেলা। সো যারা আমার সাথে আমার ভিডিওগুলি নেক্সট আরও আরও ভালো ভালো টিপস দেখার জন্য এবং সামারে আমরা চুলকে কীভাবে প্রোটেক্ট করতে পারি, আমরা হচ্ছে গিয়ে নাইট কেয়ার কীভাবে করতে পারি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেশি বেশি শেয়ার করে দিবে। জিমি রহমান অফিসিয়াল লিঙ্কটা যে ইউটিউবের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে। এবং যারা যত বেশি সাবস্ক্রাইব করবে তারা কিন্তু তাদের, আমি চাই মানে তাহলে তোমরা যদি পেজটাকে লিঙ্কটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো তাহলে এটা আরও অনেকজনের কাছে চলে যাবে। সো থ্যাংক ইউ সো মাচ। আর আমার পেজ লিঙ্ক হচ্ছে গিয়ে পিক অ্যান্ড চুজ এবং আমার শোরুমের নামও হচ্ছে গিয়ে পিক অ্যান্ড চুজ, যেটা আমার লিঙ্কে দেওয়া থাকবে। হ্যাঁ, পেজের নামও দেওয়া থাকবে এবং পেজের লিঙ্কও দেওয়া থাকবে। সো সামারের জন্য এই তিনটা প্রোডাক্ট আমি যেহেতু ইউজ করছি, সো আমি সাজেস্ট করবো তোমরা সবাই এই তিনটা প্রোডাক্টই ইউজ করো। লাভ ইউ, থ্যাংক ইউ সো মাচ আমার সাথে থাকার জন্য, এবং আমি এখন শেষ করে ফেলছি। ওকে, আল্লাহ হাফেজ।